শোনেন শোনেন ভাই বন্ধু সব শোনেন মার বোন পদ্মা পারের পুঁথি আমি করিব বর্ণন শোনেন মনোদিয়া শোনেন মনোদিয়া কাঁধে হিয়া ঝরে দুই নয়ন পদ্মার জল ছেলে আমি পদ্মাবর্তী মন মোদের পদ্মা নদী মোদের পদ্মা নদী নিরবধি এই জীবনের কথা পদ্মায় লেখা নিঃস্ব জীবন আবার গৌরব গাথা মোদের দুঃখ সুখে মোদের দুঃখ সুখে এই না বুকে সোনার ছবি আঁকা এই নদীকে ভুলে মোদের সাধ্য কি আর থাকা তাই জীবনবাদী তাই জীবনবাদী দুঃখে কাঁদি আবার যত হাসা এই না পদ্মার প্রেম মোদের ডুবা আবার ভাষা এই নদীর তীরে এই নদীর তীরে নদী ঘিরে মোদের বসবাস বাপ দাদার ভিটে মাটি দীর্ঘ ইতিহাস বলি তাহার আগে মনে জাগে নদীর ইতি কথা কোথা হতে এলো পদ্মা জন্ম নিল কোথা একটু দেখি ঘুরে একটু দেখি ঘুরে অনেক দূরে গঙ্গার উৎস মূলে উত্তরেতে অবস্থিত হিমালয়ের কোলে গঙ্গোত্রী হিমবাহ গঙ্গোত্রী হিমবাহ মেলে বাহু কাজ স্বচ্ছ জলে স্রোত ধারায় নেমে এলো গঙ্গা নাম ধরিলে সেটা ভারত দেশে সেটা ভারত দেশে ভ্রমণ শেষে এসে এই বাংলায় পদ্মা নদী নাম রাখিল আমার বাংলা মায় আসতে পথে পথে আসতে পথে পথে তীব্র স্রোতে ভাঙে দুই পার কোথাও স্বচ্ছ কোথাও ভোলা এমনই বাহার এবার রূপের কথা এবার রূপের কথা কি বলবো তা ভেবে দিশে হারা কোথাও শান্ত কোথাও রুদ্র বিচিত্র দিহারা এ এক বহুরূপী এ এক বহুরূপী সুপি সুপি কিংবা মূর্তিমান কোথাও পদ্মা দুঃখের এক নাম কোথাও জয়ের গান জীবন এমনি চলে জীবন এমনি চলে নদীর জলে মিশে একাকার কোথাও ভাঙ্গা কোথাও গড়া নানা সমহার এই নদী ঘিরে এই নদী ঘিরে নদীর তীরে যত ঘর বসতি আমরা সবাই পদ্মা পারের আমরা স্বজন জ্ঞাতি এই নদীর বুকে পরম সুখে নৌকায় ধরে হাল বাপদাদারা ইলিশ ধরত কি সুন্দর সে কাল আরে আরো কথা আরে আরো কথা গঞ্জে যে থা কিংবা বড় হাটে ব্যবসা বাণিজ্য হতো এই নদীর ঘাটে তখন নদী ঘিরে দ্রুত ধীরে কতই না নৌযান গন্তব্যের পথে যেত গেয়ে কত গান আবার মাছ ধরিতে সতে সতে জেলে নৌকা নিয়ে রাতের আলোয় ভাসত যেন জলস্তারা হয়ে নদীর বুকটা জুড়ে নদীর বুকটা জুড়ে দূর দূরে ভর পূর্ণিমা কালে মৃদু ঢেউয়ে আলোর ফুল পড়ত মালা গলে আবার নদীর পলি অলি গলি পেরিয়ে বর্ষায় ক্ষেত খামারে সুবন্ধিত কানায় কানায় এত সুখের কথা উল্টো পাতা বেদনা নির্ভর নদীর স্রোতে জমি ভাঙে ভাঙে বাড়ি ঘর কত হাট বাজার সোনার সংসার শিক্ষার স্কুল কত জমি জমা গেল জলে নিঃস্ব লক্ষ শত এ যে হিসাব ছাড়া কাছের যারা ছিল আপন জন সর্বনাশা পদ্মায় করলো হাজার বিভাজন কত খেলার সাথী মাতামাতি ছিলাম যারা কাছে আর জানি না খেলার সঙ্গী কারা কোথায় আছে এ যে কত কষ্টের জীবন নষ্টের বিপন্নতায় ভরা বুঝবে যারা ভুক্তভোগী বুঝবে না অন্যেরা তবু আরো কষ্ট অবশিষ্ট রয়েছে জমা ভুল দুটি হলে পরে করে দিবেন ক্ষমা বলি অতীতকালে পার ভাঙিলে মানুষ অসহায় প্রযুক্তির এই যুগে এখন তেমন কিছু নয় চাইলে থামানো যায় রাষ্ট্রের ইচ্ছায় সরকার চাইলে পরে আমাদের দায়িত্ব নিতে হবে ঘাড়ে স্থানীয় প্রতিনিধি তারা যদি মনে প্রাণে চায়
স্থায়ী বাঁধ নির্মাণের দাবি সরকারকে জানাই। আমরা আশাবাদী, আমরা আশাবাদী, দেশ দরদি আছেন যে সরকার অবশ্যই অবশ্যই বুঝবেন বাঁধের কি দরকার, সেটা বুঝে শুনে, সেটা বুঝে শুনে কারণ জেনে দিয়ে দিলে বাঁধ চিন্তা মুক্ত বাঁচতে পারি, এই তো মোদের সাথ। তবে শেষে বলি, তবে শেষে বলি, নদীর বালি থাক না নদীর মাঝে, টাকার জন্য দশের ক্ষতি মানুষের কি সাজে, থাকলে বোধ বুদ্ধি, থাকলে বোধ বুদ্ধি আত্মশুদ্ধি বড় প্রয়োজন, নইলে বিবেক তারা একদিন করিবে দহন। তাই সরকার বিনে নিজের মনে নিজস্ব ডেজার, দশের ক্ষতি বালু বেচার নাই তো অধিকার, আসুন সবাই মিলে গলে গলে পদ্মার মানুষ যত, ভিটে মাটি রক্ষা করে থাকি আপন মতো, নদীরে পিটো পিট চাঁদের মতো আলোক আলোর গান, দুই দিকে তে মেনে নিয়ে আমরা তার সন্তান, বিনয় পুথীশ্বরে কর জোরে করে নিবেদন, ভুল ত্রুটি করবেন ক্ষমা ভেবে আপন জন, আমরা নদীর ছেলে নদীর জলে জীবন কাব্য লেখি, ডুবতে আবার আমরা দারুণ সাঁতার শিখি আমরা আবার বাঁচতে শিখি। ধন্যবাদ।